गुड इवनिंग এখন প্রায় সন্ধ্যা। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, সন্ধ্যা থেকে। তোমরা ভিডিওটা দেখো। আর আজকে আমি তোমাদের সামনে আনবক্সিং করব এতগুলো পার্সেল। প্রায় আছে 9টা পার্সেল আছে এখানে। তো 9টা পার্সেলই তোমাদের সামনে আজকে আমি আনবক্সিং করতে চলেছি। তো কোনটার মধ্যে কি আছে আমি জানি না, সব আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো আর নিজেও মজা পাবো, তোমরাও মজা পাবে। তো চলো ফার্স্ট আমি প্রথম থেকে শুরু করছি আনবক্সিং করা। তো প্রথমে এটাকে আমি আনবক্সিং করি, আনবক্সিং করে দেখি ভিতরে কি আছে। তো চলো, খুব এক্সাইটেড আমি যে ভিতরে সত্যি কি আছে জিনিসটা দেখার জন্য। তো এটা হচ্ছে ফার্স্ট জিনিস আমার। তো চোখটা বন্ধ করি। তো ফার্স্ট এই ব্লেজার, এই যে একটা ব্লেজার। তো এটা হচ্ছে সব বিয়ে বাড়ির জিনিস। তো ফার্স্ট চলে এসেছে এই ব্লেজারটা, তোমাদেরকে ব্লেজারটা দেখিয়ে নিই। তো এই দেখো ফার্স্টই হচ্ছে একটা ব্লেজার। তো এটা হচ্ছে বরের ব্লেজার, যেটা বউ ভাতের দিন পরবে। তো এই দেখো এটা ব্লেজার। তো ব্লেজারটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ব্লেজারটা ঠিক কেমন লেগেছে। তো ফার্স্ট গেল এটা, তারপর তোমাদেরকে আমি আরও দেখাচ্ছি। তো সেকেন্ড আছে আমার এটা। তো এটা তোমাদের সামনে আনবক্সিং করে দেখাই। এখানে কি আছে এটা আমার জানা নেই। তো এটাতে আছে শাড়ি। তো এই দেখো এটাতে আছে শাড়ি, কিন্তু এটাতে দেখো ক্যাটলগে দেওয়া আছে চুড়িদার। এই দেখো ক্যাটলগে দেওয়া আছে চুড়িদার আর আছে এটার মধ্যে কিন্তু শাড়ি। তো এটা হচ্ছে একটা জামদানি, এটা হচ্ছে ছেলের মার জন্য জামদানিটা। এই দেখো জামদানি। তো এই জামদানিটা তোমাদের কাছে ঠিক কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। এটা একটা জামদানি গেল। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বেশি কথা বললে, বেশি কথাটা বেশি বলবো না। এখান থেকে আমি সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানেও আছে একটা জামদানি। আজকে জামদানির কালেকশানই বেশি থাকবে। এটা হচ্ছে সাদার মধ্যে জামদানিটা, এটা হচ্ছে বরের পিসির জন্য। আর প্রথম যেটা গেল জামদানি ওটা হচ্ছে বরের মার জন্য, আর এটা হচ্ছে বরের পিসির জন্য। তো এই জামদানিটা কিন্তু বেশ ভালো লাগে বলো। তো এই যে একটা জামদানি। তো তোমাদের পুরোটা আমি খুলে দেখাবো না, এভাবেই দেখাই, তোমরা দেখো। তো এই যে জামদানি পুরোটাই কাজ করে এরকম সাদার মধ্যে। তো এটা একটা জামদানি গেল। তারপর এটা, এখন এটা খুলবো। এটার মধ্যে কি আছে দেখে নেই। এটাতে কি আছে বুঝতে পারছি না, এটাতে কি আছে। এই কালারের যে কি অর্ডার দিয়েছিলাম ভুলে গেছি, দাঁড়াও দেখে নিই। তো এখানে আছে একটা ড্রেস, এটা হচ্ছে ছেলের ভাগ্নির জন্য, মেজো ভাগ্নি। তো মেজো ভাগ্নির ড্রেস এটা, তো আমারও ভাগ্নি। তো এটা হচ্ছে মেজো ভাগ্নিটার ড্রেস। তো এই দেখো ড্রেসটা হাতের মধ্যে কি সুন্দর ডিজাইন করা, হাতের মধ্যে এরকম ডিজাইন করা পুরো হাতটাতেই, এটাতে। আর ড্রেসটা প্রায় লম্বাই আছে ড্রেসটা। তো কালারটা এরকম একদম সিম্পলের মধ্যে ড্রেসটা। তো ড্রেসটা কেমন লাগে তোমাদের কাছে। আর এই দেখো বুকের এখানে একটু ফাঁকা, ড্রেসটা বেশ সুন্দর। তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানিও। তারপর হচ্ছে এটা। তো এটা কত নাম্বার গেল, 1 2 3, এটা হবে 4 নাম্বার। এটা হবে 4 নাম্বার ড্রেস। তো 4 নাম্বার কি আছে, এটা হচ্ছে এটাতেও ড্রেস আছে একটা। তো দেখো এটাতেও একটা ড্রেস আছে, এটা একটা চুড়িদার, লং চুড়িদারগুলো যে হয় সেগুলো আছে এখানে। তো তোমাদের এটাও দেখাচ্ছি। এটা আমার বেশ পছন্দের, এটা আমার খুব এরকম একটা কেনার ইচ্ছা আছে। তো ফার্স্ট আমি একটা কিনে দিয়েই একটা ভাগ্নিকে, তো দেখি ভাগ্নির কেমন লাগে। তো এই চুড়িদারগুলো বেশ ভালোই লাগে, দেখো শুধু এরকম কাজ করা আর এই কালার নিচটা এরকম কাজ করা আর এই যে 3 কোয়ার্টার হাতা। তো বেশ ভালো। এটার সাথে একটা ওড়না আছে, পুরো ওড়নাটাই কাজ করা। দেখো মানে সব কিছু দাম অনুযায়ী ভালো হয়েছে ড্রেসগুলো। এটা পুরো ওড়নাটাই কাজ করা, এটা খুলবো না, ওগুলো গুছিয়ে আমার পরে আবার দিতে হবে সেই বাড়িতে। এটা গেল। তারপর হবে এটা, এটা খুলে দেখি এটার মধ্যে কি আছে এখন। এটার মধ্যেও আছে শাড়ি। এই শাড়িটা হচ্ছে বরের দিদির জন্য শাড়িটা।
এটা হবে বরের দিদির শাড়ি। এটা খুলে দেখাই তোমাদেরকে। এই দেখো, এই শাড়িটা আমার কাছে খুব পছন্দের। দিদি যেমন ফর্সাই, শাড়িটা দিদিকে পরলে খুব মানাবে। মোবাইলে একটু কি চলে এসেছে, ঠিক করে দিই। তো এই যে এটা হচ্ছে বরের দিদির জন্য শাড়ি, এই কালারের মধ্যে খুব সুন্দর। এটাও একটা জামদানি। তো আমি জামদানিগুলোর নাম জানি না কোনটাকে কি জামদানি বলে। তো এই যে এটা একটা সবুজ রঙের জামদানি গেল। তো এর পরেরটা দেখাচ্ছি কি আছে, এটা দেখাচ্ছি কি আছে। তো চলো, এই সাইড থেকে খুলতে হবে। এটাও আছে একটা জামদানি, এটাও একটা জামদানি। এই জামদানিটা হচ্ছে কনের মার জন্য। এই জামদানিটা হচ্ছে কনের মার জন্য। আমার বিয়েবাড়ির বাজার সব অনলাইন থেকেই হয়ে গেল। এই জামদানিটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা জামদানি। এরকম শাড়ি আমারও আছে, বেশ ভালো লাগে। এরকম পুরো জামদানিটাই কাজ করা। দেখো, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে পুরো বডিটা এরকম কাজ করা যাবে। দেখো কি সুন্দর, হলুদ, লাল, সবুজ 3 কালারের মধ্যে, আবার সাদাও আছে না। অনেক সুন্দর জামদানিটা, ধরতেও অনেক ভালো। এটা গেল। তারপর এখানে একটা কি আছে, এটাও দেখে নিই চলো। এখানে কি আছে সেটা আমি নিজেও জানি না, হ্যাঁ তোমরাও জানো না। তো চলো, এখানে কি আছে। এখানে আছে বরের ড্রেস। তো চলো, আমাদের দোকান থেকে কিছু কেনার এবার নেই, সব কিছু কিনে ফেলেছি আমরা অনলাইনে। তো এই দেখো, এটা হচ্ছে বরের ড্রেস, একদম প্যান্ট সমেত আছে। এই ড্রেস পরে বর যাবে বিয়ে করতে, আর সেখান থেকে তো দিবেই বরের জন্য পাঞ্জাবি, ধুতি। এই দেখো পাঞ্জাবি, বরের কোনো কাজ করা নেই, একদম সিম্পলের মধ্যে, একদম কম দামের মধ্যে নিয়েছি। এই যে একটা পাঞ্জাবি, পাঞ্জাবির কালারটা দেখাবো কি। আর প্যান্টটা হচ্ছে এরকম লাল কালারের। এটা হচ্ছে পাঞ্জাবির প্যান্টটা। এই যে প্যান্টটা হচ্ছে এরকম লাল কালারের প্যান্ট না, এটা ধুতি সিস্টেম। হ্যাঁ, এটা ধুতির মতো, মানে কতগুলো প্যান্ট আছে না, কি বলে ওগুলোকে, ওই প্যান্টগুলো, ধুতি প্যান্টগুলো আছে না, ওইগুলোর মতো। ওইটা গেল। চলে গেল আমার 8টা জিনিস, তোমাদের দেখানো হয়ে গেল। এবার হচ্ছে সব শেষে আমার জিনিস। এটা এসেছে আমার জন্য। অনেকদিন আগে এটা অর্ডার দিয়েছিলাম, অনেকদিন থেকে আসবে আসবে বলে আসছেই না। আমি এটাকে খুলতেই পারছি না। তো অনেক দিন থেকে আসে না। তো এবার ডেফিনেটলি চলেই এলো আমার জিনিসটা। এটাকে আমি ঠিকভাবে খুলিনি, সবাই চাকু দিয়ে খুলে, আমি চিরুনি দিয়ে খুলছি। জিনিস যেমন থাক, ভিতরে যে এত কারিকার্য করে দেয় ওরা। তোমাদের শুধু ভিতরটা দেখাই একবার, দাঁড়াও। এই দেখো ভিতরে কি, এগুলো কি ভিতরে, এই দেখো, মানে পুরো প্যাকিংটা কেমন দেখো। এই দেখো পুরো ভেতরটা দেখো, জাল জাল কেমন করে কেটেছে। এটা কাটাটা কত সুন্দর হয়েছে। এটা তো আমার এটা অর্ডার দিইনি, আমি অর্ডার দিচ্ছি এটা আমার জন্য। এটা হচ্ছে আমার ক্রিম, মামান্থের ক্রিম, একটা ফেস ক্রিম। তো এই যে এটা হচ্ছে আমার ক্রিম। গন্ধটাকে শুনে দেখি কেমন, খুলে না, বাবারে খোলে না। তো এই যে আমার জিনিস, এগুলো হচ্ছে আমার সব অর্ডারি জিনিস। আর পুরো 9টা জিনিস এসেছে আজকে, পুরো অনেক জিনিস চলে এসেছে। কোনটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবথেকে বেস্ট ড্রেস কোনটা হয়েছে বা সবথেকে বেস্ট শাড়ি কোনটা হয়েছে, সবগুলো কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর ভিডিওটা আমি বেশি বড় করব না, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটাতে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। তোমরা না থাকলে কোনো কিছুই করা সম্ভব না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ ইউ অল।